রুবায়াতি ওমর খৈয়াম। রাতের ধনুতে প্রভাত ছুঁড়েছে রক্ত আলোর তীর, আকাশ বাসরে কৌতুকরত তারকারা অস্থির। কুণ্ঠায় লাজে পলাতক সবে সুদূর দিক বিদিক, থেমে গেছে তাই সুপ্রমত্ত নিশীথের মঞ্জির। শাহানশাহের মিনার শীর্ষ ধৌত আলোর নীরে, সূর্য শিকারী মুখর কণ্ঠ পূব দিগান্ত তীরে। পাখি ডেকে বলে সময় হয়েছে, জেগে ওঠো মধুমুখী, আলোর কাজলে দু চোখে তোমার ঢেকে দাও সুখ তীরে। তখনও প্রহরী শুভে সাদেকের খোলেনি সিংহদ্বার, তখনও ভোরের আকাশে ছড়ানো হালকা অন্ধকার। উদয় শৈলে সূর্য ওঠার তখনও একটু বাকি, নিশিনিমগ্ন প্রকৃতির ঘরে তখনও বন্ধ দ্বার। সরাইখানার দুয়ারে কে যেন সাহসা উঠল হাকি, মুসাফির শোনো দুর্লভ যত নিমেষ যেতেছে ডাকি। সত্তর এসো ভোগের পাত্র ভরে নাও অনুরাগে, দেহের আধারে জীবন সুধার পিপাসা থাকতে বাকি। অতিথিরা যত মুখর কণ্ঠ চঞ্চল কলরবী, রুদ্ধ দুয়ারে ডাক দিয়ে বলে খোলো দ্বার খোলো তবে। ভোরের পাখিরা কখনো দিয়েছে সুপ্তি ভাঙার তাড়া, নবজীবনের মহা উৎসব কখন বা শুরু হবে। নিমেষ না যেতে বাজবেই কানে করুণ বিদায় বাণী, দুই দণ্ডের অতিথি আমরা সে তো সকলেই জানি। তাহলে মিথ্যে শুভলগ্নের এতটুকু অপচয়, মরণ যাত্রী তবু তো আমরা অমৃতের সন্ধানী। গত বছরের বেদনা মলিন স্বপ্নের সম্ভারে, নতুন বছর নতুন কণ্ঠে ডাক দিয়ে যায় দ্বারে। গত বছরের ক্ষতবিক্ষত জ্ঞান বিদগ্ধ প্রাণ, ভেঙে ভেঙে যায় চির অকরুণ মৃত্যুর হাহাকারে। মালঞ্চ থেকে ঝরে গেছে ফুল যে মাটিতে বন্ধুর, থেমেছে যেখানে শাখা প্রশাখার নিবিড় প্রাণের সুর। সে মাটির কোলে জন্ম নিয়েছে নূতন আশার ফুলে, নতুন দিনের জীবন ফসল নতুন তৃণাঙ্কুর। ঝরা গোলাপের পথে মুছে গেছে এরামের সম্পদ, প্রাণ উল্লাসের ছন্দ মাতাল দুরন্ত দুর্মদ। জামশিদ নেই জীবন মদিরা পূর্ণ পিয়ালা তার, ভেঙে চুরমার কালের প্রহার কিছুতে হয়নি রদ। তবু আজও দেখি সবুজ পাতার মমতা লুটানো ভুঁয়ে, দ্রাক্ষালতারা প্রতি মরশুমে ফলভারে পড়ে নুয়ে। মাঠে প্রান্তরে আজও তবু দেখি তৃণ ফসলের হাসি, মালঞ্চ জাগে ছায়া নির্জন নদী তীর ছুঁয়ে ছুঁয়ে। দাউদের সুধাকণ্ঠ নিথর মৃত্যুর বন্ধনে, চিরনিমগ্ন অজানা লোকের বাণীহারা ক্রন্দনে। তবু যেন কোন প্রাচীন লুপ্ত স্বর্গলোকের সুরে, বিহগ কণ্ঠ কানাকানি করে গোলাপের নন্দনে। নবজীবনের জলসায় বসে ঢালো ঢালো বন্ধুরা, অতৃপ্ত স্বাদে পূর্ণ পিয়ালা রক্ত দ্রাক্ষাসুরা। ক্লান্তি মলিন হতশ্বাসের হরিতি বর্ণ মুছে, রক্তিমহক দুইটি গণ্ডে যৌবন তন্তুরা। মুসাফির এসো উদ্দাম নবজীবনের রঙে রূপে, ভোগের পিয়ালা কানায় কানায় ভরে নাও চুপে চুপে। গত বছরের তিক্ত স্মৃতির ক্রন্দন লেখা যত, শেষ হোক জ্বলে নব ফাগুনের সুধা সুরভিত ধূপে। কালের বলাকা থেমেছে এখানে এক নিমেষের তরে, দুহাতে কোড়াও যা কিছু লভ্য এইটুকু অবসরে। দুইটি দণ্ড শেষ না হতেই সে বলাকা পুনরায়,
এই সমারোহ ভেঙে চলে যাবে অজানা দিগন্তরে। হাজারো নতুন মঞ্জুরি এলো শাখা প্রশাখার কোলে, নীরব কুঞ্জ মুখরিত হলো সঙ্গীতে কলরোলে। পুরানো পাতারা বিবর্ণ মুখে ঝরে গেল ধরণীতে, নতুন দিনের হাজার বৃন্তে নবপল্লব তোলে। নতুন বছরে যে প্রভাতগুলি আনে আনন্দ তিথি, গোলাপে গোলাপে সহসা জাগায় নতুন রঙের প্রীতি। জামশিদ আর কায়কোবাদেরা তারই মোহনীয় সুরে ভেসে চলে যায় নীরবে জানায় জীবনের স্বীকৃতি। ওমরের সাথে চলে এসো তবে ভাবনাবিহীন মনি, কায় খসরু ও কায়কোবাদেরা ডুবুক বিস্মরণে। বিক্রমশালী রুস্তমেরাও যাক না তাদের পিছে, হাতিম তায়ের বাসনা ঝরুক অতিথি অন্বেষণে। আমরা কোথাও চলে যাই দূরে কোনো অজ্ঞাত পথে, নবজীবনের অচেনা সুদূর আর কোনো সৈকতে। অগ্নিরুক্ষ মরু পার হয়ে কোনো শ্যামলের দেশে, আমরা আবার সুখ নির্বাদী অবশেষে কোনো মতে। প্রভুর প্রতাপ অথবা তুচ্ছ গোলাপের লাঞ্ছনা, সেখানে কখনো আমাদের কারো হবে না দুর্ভাবনা। স্বর্ণখচিত কোনো বাদশাহী কুরসিতে সমাসীন, মাহমুদ নামে কোনো সুলতান ছিল কিনা জানব না। এখানে কোথাও পল্লব ঘন নির্জন তরুতলে, বসে থাকি যদি নিরুদ্বিগ্ন দিন কাটাবার ছলে। সাথে থাকে যদি কিছু আহার্য মদিরা পাত্র ভরা, একটি কাব্য সুরভিষিক্ত ছন্দের শতদলে। নবজীবনের সলাজ মধুর বিস্ময়ে সচকিতা, সাথে থাকো যদি লীলায়িত তনু মধুমুখী মধুমিতা। তনুতে মুসায়ে তনুর পিপাসা আর যদি গাহ তুমি, ফিরদৌসের সমারোহে হবে এ বনানী সুশোভিতা। এই ধরণীতে প্রভুত্ব আর গৌরব লোভাতুর, কারো মনে জাগে অন্তবিহীন দুরাশার অঙ্কুর। সুদূর লভের অভিসারে কেউ উন্মাদ অস্থির, কেউ জান্নাতে ঠাঁই পাবে বলে দিনান্ত তৃষাতুর। ভবিষ্যতের সঞ্চয় ভরা সুকল্পনা ভুলে, দিন কেটে যাক বর্তমানের মালঞ্চে ফুল তুলে। আকাশ প্রদীপ হোক সুন্দর তবু সে আলোর শিখা, তামস বধূরে রজত চাঁদের দেবে না দুয়ার খুলে। আশেপাশে যত গোলাপ কন্যা চেয়ে আছে হাসি মুখে, ডেকে বলে তারা মাটির ধুলিতে ফুটেছি পরম সুখে। রেশমের মতো কোমল পাপড়ি যখনই আমরা খুলি, তৃষিত বনানী সুরভি ছোঁয়ায় মেতে ওঠে কৌতুকে। ধরার ধুলিতে কোনো স্বাদ আশা হয়তো মেটেনি কারো, যে স্বাদ মিটেছে কয়টি দণ্ডে সমাপ্তি এলো তারও। ধূসর মলিন মরুভূর বুকে কয়টি তুষার কণা, মিলে যায় যেন দগ্ধ দিনের অশেষ তৃষ্ণা আরও। আয়াসলব্ধ প্রজ্ঞা ফসলে পরম বৃত্তগুলি, হেলায় ছড়ায় যারা বারবার মুঠো মুঠো যেন ধুলি। বিত্তবিহীন সকলের সাথে সমান মূল্য তারও, সে আর ফেরে না কবরে হারালে জীবনের দ্বারকলি। ভেবে দেখো এই প্রাচীন জীর্ণ সরাইখানার কোলে, দিন রাত্রির দুয়ার যেখানে পর্যায়ক্রমে খোলে। কত সুলতান এসেছে সেখানে কত শান শওকতে, ফিরে গেছে তারা কে জানে কোথায় প্রহর সাঙ্গ হলে। শাহী দরবারে একদা যেখানে সম্রাট জামশিদ,
দ্রাক্ষানিশায় দ্বিধা ভীরুতাকে করেছে না উন্নীত। সেখানে এখন প্রতিপতুষে প্রতিটি সন্ধ্যা বেলা সরীসৃপ আর সিংহেরা ভাঙ্গে কবরখানার নিদ। একদা যে ছিল শ্রেষ্ঠ শিকারী দুর্জয় বাহারাম, কবরের ঘুমে ঢাকা পড়ে গেছে যত কিছু তার নাম। পদাঘাত করে রাস ভেড়া তার কবরে অবহেলায়, তবু তার চোখে নিস্তরঙ্গ নিদ্রার বিশ্রাম। মাঝে মাঝে আমি অকারণ ভাবি বিষণ্ণ আনমনা, গোলাপ কখনো পাইনি তেমন লোহিত বর্ণকণা। কোনো অভাগ্য সিজারের ক্ষত বিক্ষত দেহ থেকে গোরের মাটিতে লেগেছে যেমন বর্ণ আলিম্পনা। সে কানন দেহে বহু বিচিত্র অন্ধকারের মতো, আসে অগণন লতা মঞ্জরি ফুল পল্লব যত। অগোচরে বুঝি কোনো অতুলন শিরের ভূষণ খুলে, ঝরে পড়েছিল একদিন তারা সহসা ইতস্তত। এই যে তোমার পদলাঞ্ছিত সুকুমার বল্লরী, আপন বর্ণে নদী তীর ভূমি রেখেছে মুখর করি। আরো আলগোছে দুচরণ রাখো এই প্রিয় মহাঙ্গনে, কে জানে সে কোন অধর মাধুরী পড়েছে কানে জরি। বর্তমানের প্রাঙ্গণে বসে যে সুধার আস্বাদে, ভুলে যেতে পারি ভবিষ্যতের হতাশা নির্বিবাদে। ভুলে যেতে পারি বেদনা তিক্ত অতীতের যত গ্লানি। মধুমুখী প্রিয়া সে সুধা পাত্র দাও না আমার হাতে। মিশে জল্পনা অনির্দিষ্ট আগামীকালের কথা, আগামীকাল তো ভেঙে দিতে পারে আজকের সফলতা। এ প্রাণের সাড়া মুছে দিতে পারে আগামী রাতের পটে, স্মরণ পীড়িত পুরাতন কোনো তারকার নীরবতা। ভাগ্যমন্ত এসেছিল যারা শুভ লগ্নের দান, বড় ভালোবেসে দিয়েছি তাদের মধু ফাগুনের ঘ্রাণ। শুধু কটিবার জীবন পাত্রে তৃষ্ণা মিটায়ে তারা, একে একে সবে মেখে নিল দেহে চিরসুক্তির গান। কারো ফেলে যাওয়া শূন্য আসরে নূতন মহোৎসবে, আমরা এখন সুখ প্রমত্ত বসন্ত কলরবে। একদিন যবে নিমগ্ন হব কবরের বিশ্রামে, এদেহ সেদিন কোনো অচেনার সুপ্তিশয্যা হবে। মাটির ধুলিতে জন্মের মতো লুপ্ত হবার আগে, তাহলে কুড়াই যা কিছু লভ্য সকলের পুরোভাগে। তারপর ধুলি তুচ্ছ মলিন মিশব ধুলিতে শেষে, সঙ্গীতহীন মদিরা শূন্য কালের সমাধিবাগে। যারা মশগুল আজকের মধু চৈত্রের গানে গানে, অথবা যাদের দৃষ্টি প্রখর আগামীকালের টানে, অন্ধকারের প্রহরী বলেছে তাদের সবারে ডেকে, কিছুই লভ্য নেই তোমাদের এখানে বা কোনোখানে। দুই জাহানের চতুর সূক্ষ্ম বিচার তর্কে যারা, জ্ঞান বিদগ্ধ সুফি দরবেশ নিয়ত আত্মহারা। বিস্মৃত তারা জীবনের কাছে তাদের বিধিবিধান, পরিত্যক্ত প্রলাপের মতো আবর্জনায় সারা। জ্ঞানীরা তাহলে দূরেই থাকুন বাক্যের বোঝা হাতে, তোমরা সকলে হাজির হও না ওমরের জলসাতে। সবই তো মিথ্যে নিশ্চিত শুধু সেই নিরাশার সুর, যে ফুল ফুটেছে তার সমাপ্তি মৃত্যুর অপঘাতে। বালক বয়সে অনেকে ঘুরেছি সুফি জ্ঞানীদের সাথে, নানান বিষয়ে শুনেছি তাদের অভিমত দিনে রাতে। আমার জ্ঞান তো হাজার প্রয়াসে বাড়িনি একটি কণা, দুই কান ভরে যা কিছু শুনেছি ভুলেছি নিমেষ পাতে।
জ্ঞানের যে বীজ তাদের সঙ্গে বুনেছি হাজার প্রাতে, লালন করেছি সে বীজের দান যে তরু নিজের হাতে, তার থেকে শুধু বছরে বছরে এই তো পেয়েছি ফল, স্রোতে ভেসে এসে উড়ে চলে যাব বাতাসের সাথে সাথে। লক্ষ্যবিহীন পথে পথে ঘুরি নিত্য দিবস জামি, কেন এ ধরার ধুলিতে এলাম সে কথা জানি নে আমি। শূন্য মাঠে রিক্ততা শুয়ে এখান থেকে আবার, জানি নে সে কোন আধার অতলে কবে চলে যাব নামি। দিক দিশাহারা উল্কা গতির সময় ঘোড়সওয়ার, কোথা থেকে এসে কোথায় ছুটছি এমন দুর্নিবার। উদ্ধত সেই জটিল তিক্ত প্রশ্নের অভিশাপ, চাপা দিয়ে যাক পূর্ণ পাত্র ফেনায়িত মদিরার। পৃথিবীর থেকে সাত আকাশের বিস্তৃতি বহুদূর, শনিগ্রহের দুয়ার পেরিয়ে পথরেখা বন্ধুর, সকলই বন্দি আমার জ্ঞানের সীমানার বন্ধনে, তবু অজ্ঞাত মৃত্যু এবং ভাগ্যলিপির সুর। রুদ্ধদ্বারের কুঞ্জি কোথায় ব্যর্থ আকিঞ্চন, একটি নিকাব রহস্য যার হলো না উন্মোচন। দু চার দণ্ড তোমার আমার তুচ্ছ আলাপচারী, কোটি মুহূর্ত তারপর জানি সব কথা সমাপন। স্বর্গের কাছে আমি বারবার সকাতরে শোধালাম, দুর্গত যারা আধারের পথে ভাগ্যের শিশু নাম, কি প্রদীপ ধরে অদৃষ্ট বিধি দেখাবে তাদের পথ। স্বর্গের বাণী শুধু প্রত্যয়ে পূর্ণ মনস্কাম। মাটির পিয়ালা দুই ঠোঁটে ছুঁয়ে ধীরে ধীরে শোধালাম, এই জীবনের কি বা রহস্য, কতটুকু তার দাম। মাটির পিয়ালা শোনালো আমাকে, ভোগ করো প্রাণ ভরে, মরণে হারালে ফিরবে না আর কোনো পরিচিত নাম। এই যে মাটির পাত্র এখন বিচিত্র ভঙ্গিতে, আমাকে শোনালো কথাগুলি তার অস্ফুট সঙ্গীতে। যে কঠিন ঠোঁটে এখনই আমার ঠোঁট দুটি রাখলাম, কত চুম্বন পারাবার তাকে হয়েছে যে লঙ্ঘিতে। হ্যাঁ বানাও। একদিন হাটে বিস্ময়ে দেখি দুহাতে বারংবার, সবলে ছানছে সিক্ত মাটির পিণ্ড কুম্ভকার। ভিজে মাটি তাকে শুধু কটি কথা শোনালো ক্লান্ত সুরে, হালকা হাতের পরশ বন্ধু দাও না একটিবার। সময়ের পাখি করুক সুদূর দিগন্ত অর্চনা, আজ এই দিনে ছায়াতে আলোতে এত যদি আলপনা। কানায় কানায় ভরনা পিয়ালা দ্রাক্ষা মদিরা ঢেলে, গতকাল আর আগামীকালের মিথ্যে দুর্ভাবনা। চিরমৃত্যুর পথ সীমান্তে কেবলই হতাশ্বাস, জীবনের স্বাদ কুড়িয়ে নেবার মুহূর্ত অবকাশ। ভোগের সুরভি নাও তরা করে পথযাত্রীরা সবে, এখুনি বাজবে যাত্রা শেষের অকরুণ পরিহাস। কি যে পেতে চাই তারই অতৃপ্ত নিষ্ফল সন্ধানে, আর কতদিন স্বপ্নের ঘোরে কাটবে কেই বা জানে। মিথ্যে অথবা তিক্ত ফলের কটু আস্বাদ থেকে, শতগুণ শ্রেয় জীবন কাটানো দ্রাক্ষার সুধা পানে। বন্ধু জানো তো সে কবে আমার লীলা নির্জন ঘরে, বন্ধু জানো তো সে কবে আমার লীলা নির্জন ঘরে, মদিরা মত্ত বাসর জেগেছি চৈত্রের অবসরে। নীরব করেছি প্রাচীন বন্ধা যুক্তির যত বাণী, দ্রাক্ষা দুহিতা শয্যাশায়িনী হয়েছে আমার তরে। কবেই করেছি থাকা না থাকার প্রশ্নের নিরসন, অধ ঊর্ধ্বের জটিল তত্ত্ব
সত্য হয়ে গেছে নিরূপণ, কোনো কিছু তার ছায়াচ্ছন্ন করিনি তো এ হৃদয়, দ্রাক্ষা মদিরা মুখর রেখেছে এ মনের অঙ্গন। এই তো সেদিন সরাইখানার আধ খোলা দোর ঠেলে সন্ধ্যা লগ্নে এসেছিল এক ফেরেশতা পাখা মেলে, আমাকে বলল পান করো এই কাঁধের সোরাহি থেকে, পান করে দেখি সেই পরিচিত দ্রাক্ষা নিয়েছি ঢেলে। আঙুর রসের অটুট কঠিন যুক্তির খরধারে সব ধর্মের সব দ্বন্দ্বের মীমাংসা হতে পারে। এ সুধারসের যৌবন জাদু রসায়ন কৌশলে মলিন জীবন ভরে যেতে পারে সুবর্ণ সম্ভারে। মানবাত্মাকে কলুষিত করা দুঃখ নিরাশা যত, জাদু তলোয়ারে ছিন্ন ভিন্ন ধ্বংস করার মতো। এজন্য সূর্যে অটল হৃদয় বিজয়ী মাহমুদের, বিধর্মীদের বিশ্বজয়ের অভিযান অবিরত। জ্ঞানীরা না হয় বিচারে বিবাদে কলহে থাকুক রত, সৃষ্টি তত্ত্ব তর্ক এড়িয়ে নির্জনে অন্তত। আমরা সবাই ভেলকি হাতের তুচ্ছ খেলনা, যার সেই আমাদের অদৃষ্ট নিয়ে খেলি না মনের মতো। ভিতরে বাইরে উঁচুতে নিচুতে অথবা চতুর্দিকে অর্থবিহীন স্বাক্ষর একে পিঙ্গলে গৈরিকে চলেছে মায়ার দিনান্ত দুর্বোধ পাশা খেলা, রঙ্গমঞ্চ অভিনেতাদের আসা যাওয়া লিখে লিখে। এই যে অধরে সরম রক্ত চুমার প্রগলভতা, একে একদিন মলিন করবে মরণ প্রমত্ততা। তাহলে মিথ্যে আগামীকালের অকারণ সংশয়ে কেন ভেঙে দেব আজকের মধু ফাগুনের পূর্ণতা। নদী তীর শুয়ে যতদিন আসে তাজা গোলাপের গান, ওমরের সাথে রক্তিম সোরা পান করো অফুরান। শেষে একদিন দেবদূত এসে কৃষ্ণ পানীয় ঠোঁটে, যখন ধরবে এমনি পুলকে তাও করে নিও পান। দিন রাত্রির রং দিয়ে আঁকা দাবার শক্তি মেলে, নসিব খেলছে বিচিত্র খেলা মানুষের ঘুঁটি ঢেলে। নসিব খেলছে বিচিত্র খেলা মানুষের ঘুঁটি চেলে, ঘর থেকে ঘরে চালে চালে ঘুঁটি পড়ছে মরছে আর, দান শেষ হলে আবার তাদের বাক্সে রাখছে ঢেলে। ঘুঁটি চলে ফেরে অপরের হাতে দক্ষিণে আর বামে, যেমন চালায় খেলোয়াড় তাকে চলে সে অথবা থামে। যিনি চলেছেন ঘুঁটির মতন তোমাকে খেলার মাঠে, এ খেলার যত পণ্য বিকয় তারই নিয়মের হাটে। সচল হাতটি লিখেই চলেছে বিরামবিহীন গতি, লিখেই চলেছে এক থেকে এক সবার ভাগ্য নথি। একবার কোনো অদৃষ্ট লিপি লেখা সমাপ্ত হলে সে হাত মোছে না একটি বর্ণ, কারো লাভ কারো ক্ষতি। চির অধমুখ পিয়ালার মতো এই যে আকাশখানি, বাঁচিয়ার মরি যার নিচে তবু এই দেহভার টানি। কোনো লাভ নেই তার কৃপা আর করুণা প্রত্যাশায়, সে যে নিশ্চল আমাদেরই মতো সে কথা আমরা জানি। এই পৃথিবীর মৃত্তিকা ছানা প্রথম কাদার ছাঁচে, সর্বশেষের মানুষটিও যে নির্ণীত এক ধাঁচে। পাঠ করা হবে যে ললাট লিপি মহাবিচারের প্রাতে, নবসৃষ্টির প্রথম প্রভাতে তাও তো লিখিত আছে। প্রথম যেদিন প্রজ্বলন্ত ধূমকেতু পার হয়ে
যাত্রা আমার মাটির ধুলায় জীবন পণ্য লয়ে, আকাশে তখন সজাগ প্রহরী পারভিন মুস্তারি, আমাকে অশেষ আশ্বাস বাণী কানে কানে গেল কয়ে। দ্রাক্ষালতাটি ঘিরেছে আমাকে ললিত শিথিল হাতে, সুধীরা না হয় বিদ্ধ করুণ বিদ্রুপে কষাঘাতে, আমার মৌল ধাতুর চাবিতে খুলবে রুদ্ধ দ্বার, ও প্রান্তে যার তাদের কণ্ঠ ধ্বনিত গঞ্জনাতে। প্রেমের না হয় পরম ঘৃণার উৎস বিচ্ছরিত, সে আলোক যদি সহসা আমাকে উন্মাদ করে দিত, কণাটুকু তার শুয়ে যেত যদি পানশালাটির কোণে, মন্দির তবে জন্মের মতো হতো যে নির্বাসিত। তোমার চাতুরী তাই তো আমার পথে পথে ফাঁদ পাতা, যত সুগোপন চোরা খাদ কাটা তুমি তার নির্মাতা। তবু সেই ফাঁদে সেই চোরা খাদে আমি যদি ধরা পড়ি, তাকে বলা হবে আমাই পতন হে অদৃষ্ট বিধাতা। তোমার সৃষ্টি তুচ্ছ মানুষ এ মাটির পৃথিবীতে, তোমারই সৃষ্টি শয়তান সাপ ফিরদৌসের ভিতে, মানুষের ক্ষমা তোমার জন্যে তবু তো রয়েছে জমা, কিছু প্রতিদান তোমারও ক্ষমার তারা যেন পারে নিতে। সে কাহিনী শোনো এক সন্ধ্যায় মাহে রমজান শেষে, আকাশে তখন ঈদের নতুন চাঁদটি উঠেছে হেসে, একাকী এসেছি কুম্ভকারের ক্ষুদ্র দোকানটিতে, নানা গড়নের পাত্র সেখানে সজ্জিত নানা বেশে। বিস্ময়ে দেখি সরব কণ্ঠ কুম্ভ কয়েক সার, বাকি সবগুলি অনড় পিণ্ড নীরব নির্বিকার। সহসা তাদের কোনো একজন প্রশ্ন করল রসে, দয়া করে বলো কারা বা কুম্ভ, কে বা সে কুম্ভকার। অপর কুম্ভ বলল তাহলে তাল তাল কাদা ছেনে, সৃষ্ট আমরা সে কি শুধু এই ছেলে খেলা হবে জেনে। সুনিপুণ হাতে যিনি আমাদের গড়েছেন পরিপাটি, সে কি আমাদের ভাঙতেই শুধু আবার ধুলিতে এনে। অপর কুম্ভ সে কথায় হেসে বলল গভীর স্বরে, দুষ্ট শিশু আপন খেলনা ভাঙে না তো ক্রোধ ভরে। যে জন গড়েছে এ কুম্ভগুলি শত প্রীতি মমতায়, ভাঙবে সে পুনঃ আপন সৃষ্টি নির্মম অন্তরে। এ কথায় যত সরব কণ্ঠ নীরবতা নিল মাখি, একটি কুম্ভ অতি কদর্য বলল একটু বাকি, পরিহাস বলে মনে হতে পারে তবু জিজ্ঞাসা করি, নির্মাণকালে কুম্ভকারের হাত কেঁপেছিল নাকি। অপর কে যেন বলল সে এক দুশ্মন দুর্মুখ, দোজকের ধোয়া বিবর্ণ রঙে চিত্রিত তার মুখ, সে নাকি কঠোর যাচাই করবে সকলকে আমাদের, লোকটা তো ভালো হয়তো কাটবে নসিবের যত দুঃখ। আরো একজন বলল গভীর দীর্ঘশ্বাসে গলে, এ মাটির দেহ শুকিয়ে গিয়েছে ব্যবহার নেই বলে, আমাতে আবার ঢেলে দাও সেই পুরাতন রসধার, তাহলেই নবজীবনের তেজে এ দেহ উঠবে জ্বলে। কুম্ভগুলোর বাক্যালাপের কোনো এক অবসরে, কে যেন দেখল ঈদের চাঁদটি সুদূর দিগন্তরে। ওই তো আওয়াজ সুধা পিয়ালার এখনই মিলবে স্বাদ, মুহূর্তে কলকণ্ঠ সবাই বলল সমস্বরে। দ্রাক্ষারুধিরে হোক তবে নবজীবন সঞ্জীবিত, সুধা স্নানে কর সিক্ত আমার এই দেহখানি মৃত। আঙুর পাতার হালকা নরম কাফন জড়িয়ে শেষে
গর্দীয় ছায়া নির্জনে তরু যেখানে পল্লবিত, মৃত্যু নিথর আমার দেহের ধূলিমৃত্তিকা থেকে সুরভির জাল ছড়িয়ে পড়বে বাতাসের ছোঁয়া মেখে। সে মদির ঘ্রাণে আনমনে কবু পথ দিয়ে দিয়ে যেতে, সে মদির ঘ্রাণে আনমনে কবু পথ দিয়ে যেতে যেতে বিশ্বাসীরাও হয়তো উঠবে দ্রাক্ষা নিশায় জেগে। যে পুতুলগুলি এ প্রাণের চেয়ে ভালোবাসতাম তারা মানুষের চোখে আমাকে করেছে সম্ভ্রম খ্যাতিহারা। আমার যা কিছু সুখ্যাতি আর সম্মান মর্যাদা দ্রাক্ষারসের অনতিপাত্রে সবই তো হয়েছে সারা। অনুতাপ করে কতবার আমি কসম খেয়েছি ঢালা, তখন কি নেশা কেটেছিল আর মুছেছিল তার জ্বালা। তারপর এলো বসন্ত দিন, গোলাপের মরশুম, একটি নিমেষে চাপা পড়ে গেল অনুশোচনার পালা। দ্রাক্ষারসের আচরণ যেন অবিশ্বাসীর মতো, ছিনিয়ে নিয়েছে চোখের নিমেষে আমার সুনাম যত। শরাব বিক্রেতারা আমি ভাবি মাঝে মাঝে সংশয়ে, তার পণ্যের অর্ধমূল্য পেয়েছে কি অন্তত। গোলাপের সাথে মধু বসন্ত ঝরে যাবে সে তো জানি, সমাপ্ত হবে যৌবন রাঙা জীবনের লিপিখানি। শাখায় শাখায় লীলাঞ্চল সুকণ্ঠ বুলবুলি, কে জানে কখন নিরুদ্দেশের হবে পথসন্ধানী। তুমি আর আমি অবারণ হয়ে ভাগ্যের সম্ভারে, নিতে কি পারি না বিমুখ সময় নিজেদের অধিকারে। এই পৃথিবীর সব কিছু বাধা বিপত্তি ভেঙে চুরে মনোমতো করে আবার আমরা গড়তে পারি না তারে। আকাশের বুকে আমার খুশির চাঁদটির নেই ক্ষয়, অবারিত নীলে সে যে অফুরান আনন্দ সঞ্চয়। এমনি আকাশে না জানি সে আরো কতবার ফিরে এসে খুঁজবে আমাকে এ উদ্যানের আধারে সুনিশ্চয়। কোনো ফাল্গুন সন্ধ্যা লগনে হয়তো অন্য মনি, আগের মতন অনুরাগ রাঙা নিমেষ অন্বেষণে। নূতন তারার অতিথি সবাই মখমল তৃণদলে, মধুমুখী প্রিয়া আসবে আবার নিভৃত কুঞ্জবনে। আসবে যেখানে জীবনের লোভে আমিও এসেছিলাম, তোমার শান্ত সুরভিতে আমি ক্লান্তি ঢেকেছিলাম। সেই পরিচিত ভূমি পরে তুমি দিও গো উপড় করে, একটি শূন্য মদিরা পাত্র জড়ায়ে আমার নাম। সমাপ্ত।